বললাম এটা আমাদের হলো গেট, মেন গেট ফার্মের। এই গাছগুলো অনেক পরে ওই সিসি ক্যামেরার জন্য কেটে হয়েছে। অনেক ফুল ছিল, আগে অনেক ফুল ছিল। আদা আছে হ্যালো, এই যে খামারে এসে খামারের স্পেশাল রং চা। অনেক ধন্যবাদ। সিলেটের লোক, সিলেটের চাইটা সিলেট থেকে আনা, সেলিম সিলেটের। সিলেটের চা বিক্রমপুরে আইসা খাওয়া, যেটা হয় মেড ইন বাংলাদেশ আমরা কিনি বাইরে যে। সেলিমকে যদি না দেখে কেমন হলো? যে সেলিম আমাদের, আমি এইটা আমাদের হলো শেডের গেট, মানে ফার্মের গেট। আর এদিক দিয়ে হলো সবজি বাগান। সবজিগুলি কত সুন্দর হয়েছে, তুমি গরুর মানে গোবরের প্রাকৃতিক সার পেয়ে কত সুন্দর হয়েছে। আর ওটা আমাদের হলো বাংলো, যে কেউ গেস্ট আসলে আমরা থাকবো বা আমরা নিজেরা থাকি। আর এটা সবজি বাগান, বিভিন্ন ধরনের সবজি। আমি ভিতরে আমাদের যে গরু আছে, আপাতত আমাদের গরুগুলি দেখাচ্ছি। ভিতরে যাচ্ছি, এটা আমাদের গেট। এই যে আমাদের গরু। এই কিছু দেওয়া দরকার না রাসেল, ওই খাবারগুলা শুনছো নাইনি? ভিডিও করতেছি। শুনছো নাইনি? আরে বা আমার সিলোটি লোক আসো বালানি, সিলোটর চা। আমি আর বাবু বলি যে বালানি, আমরা বলি হ্যাঁ ভালো, অ বালা, ওই বালা, ওই বালা, ওই বালা, বালানি, বালাই, ও বালাই। তোর নাম কিটা? হ্যাঁ, এখন ওইভাবে কথা বলতে পারবে।